প্রিয়, তোমাকে বিরক্ত করা আমি বন্ধ করেছি, তবে ভুলে যাইনি তুমি আমার নেশা নও, যে সামান্য একটুতেই আমার ঘোর কেটে যাবে। তুমি আমার সেই মায়া, যেটা মৃত্যুর পরেও আমার হৃদয়ে থেকে যাবে। আমার জন্য ভালোবাসা নয়, আমার জন্য কোনো ভালোবাসা নয়, আমার জন্য শুধু বিরহ বেদনা তুমি রেখেছিলে, আর সেটাই দিয়ে গেলে। তাছাড়া আমি সারা জীবন তো শুধু বিরহের কবিতাই লিখতে বসেছি। আমার জীবনে সুখের কোনো কাহিনী নেই যে একটা লাইনও তোমার জন্য লিখব। তোমার জন্য কোনো কিছু লিখতে গেলেই প্রথমে তোমার দেওয়া কষ্টগুলোই আমাকে আঘাত করে। কতখানি ভালোবাসলে তোমাকে পাওয়া যাবে, কতটুকু প্রার্থনা করলে তোমাকে পাবো, আমার সত্যি সেটা ভাবতেই অবাক লাগে। কতখানি নীরব হলে তোমার ভাষা বোঝা যাবে, কত দূরে গেলে তোমাকে ভোলা যাবে। না পারছি ভুলতে, না পারছি কোনো কিছুই করতে। আমি যে কি চাই তা তুমি আজও কোনোদিনও বোঝার চেষ্টা করনি। শুধু আমার অভিমানটা দেখেছ, কিন্তু আমার হৃদয়ের ক্ষতস্থানটা কখনো দেখনি। পৃথিবীর সকল মানুষ যায় ছুটে আপন কাজে, আমি শুধু তোমার আশায় ছুটে যাই, তোমাকে এক পলক দেখার আশায়। তবুও তোমাকে যতটুকু দেখতে পাই ততটুকু আমার হৃদয় ভরে না, ততটুকুতে আমি আমার নিজেকে সান্ত্বনা দিতে পারি না। আর আমি আজও জানি না কেন আমার সাথে তোমার এই লুকোচুরি। বুকের গভীরের প্রেম কখনো দেখানো যায় না, বুকের গভীরের প্রেম যতই তুমি খুঁজতে যাবে, যদি তুমি হৃদয়ের গভীর দিয়ে সেটা না খোঁজো, তাহলে কখনোই খুঁজে পাবে না। একটু কষ্টের খোঁজ করি বহুদিন ধরে, তবুও আমি কষ্ট পেলাম না। কি কষ্ট জানো? মধুর কষ্ট। ভালোবাসার অভিমানের যে সামান্য মধুর কষ্ট থাকে, তুমি তো অভিমানই বোঝো না। তুমি কিভাবে আমাকে কষ্ট দেবে? আর তুমি আমাকে যা দিচ্ছ সেটা হলো আমার মৃত্যু যন্ত্রণা। প্রেম ভালোবাসা বুঝি না এখন এই যুগে। আর আমি কেমন করে আঘাত পেলে তোমায় ভুলে যাব আমি? স্বপ্নে থাকবে তুমি, বাস্তবে আসবে না, এটা আমি জানতাম, আজও জানি। তবুও আমার হৃদয়টা মানতে চায় না। আমার হৃদয়টা শুধু তোমাকেই দেখতে চায়। এখন আর আমি কোনো বিরহের কবিতা পড়ি না। আমার কবিতা পড়লে দারুণ ভয় লাগে। কেন জানো? আমি তো নিজেই বিরহের একটি মহাকাব্য, যে কাব্য তোমার রচনা, কিন্তু তুমি কখনো সেই কাব্য পড়ে দেখনি। অথচ তোমার কারণেই আজ একটি মহাকাব্য তৈরি হয়ে গেছে, যেটা তোমার বোঝার ক্ষমতা এই পৃথিবীতে কখনোই হবে না। শূন্যতা আমায় ঘিরে থাকে, আমার চারপাশেই থাকে শুধু তোমার শূন্যতা। সবাই বুঝলো, শুধু তুমি বুঝলে না। তোমাকে কতটুকু ভালোবাসি, শুধু সেই কথাটা। আমি কষ্টগুলো কষ্ট করেই জমা রাখতে চাই। আমি তোমার জীবনে আর অসভ্য হয়ে থাকতে চাই না। আমি ভাঙতে ভাঙতে হয়তো একদিন ভেঙে যাব, তবুও বিশ্বাস করো, তোমার কাছে কোনোদিনও আর প্রেম ভিক্ষা চাইব না। কারণ আমি তো বুঝে গেছি, ভিক্ষুকের কাছে ভিক্ষা চাইলেও ভিক্ষা পাওয়া যায়, কিন্তু তোমার মতো হৃদয়হীনার কাছে হৃদয় চাওয়াটা মানেই নিজেকে আরও কষ্ট দেওয়া। আমি জোর করে যমের দুয়ারে পা দিয়েছিলাম, আমি জোর করে আমার মৃত্যুর কবিতা রচনা করেছিলাম শুধু তোমাকেই ভালোবেসে। আমি আজ জেনে গেছি তুমি হৃদয়হীনা একজন মানুষ। যদি তোমার হৃদয় থাকতো, তাহলে একটি বারের জন্যে হলেও তুমি অন্তত
আমার চোখের দৃষ্টিতে চোখ রাখতে এবং তুমি তোমাকেই দেখতে পেতে এবং আরও দেখতে পেতে তোমার সুখের স্বর্গটা কিভাবে আমি সাজিয়ে রেখেছি। কিন্তু আমার দুঃখ তুমিই বোঝনি। তোমাকেই যেন ভালোবাসি শত রূপে, হাজার রূপে, শত উপায়ে, শতবার। জনমে জনমে, যুগে যুগে আমি শুধু তোমারই থাকব। তবুও তোমাকে করব না কখনো অপবাদ। আমি যত শুনি তোমার মুখের কথা ততবার আমার হৃদয়টা ঝড়ে বয়ে যায়। তবুও এ ঝড় শূন্যতার ঝড়, কষ্টের ঝড়। যে ঝড়ের বাতাসের সামান্য হাওয়া তোমার গায়ে যদি লাগে তুমি পুড়ে ছাই হয়ে যাবে। তবুও আমার কষ্টের আগুন আমি একাই নেভাতে পারবো হয়তো, তবে তোমাকে আমার কষ্টের আগুনের তাপ কখনোই দেব না। কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। জানি তুমি নিশ্চয়ই আছো অনেক ভালো। আমি ভালো আছি ঠিক তোমার মতো। তবে তুমি ভালো আছো মিথ্যা স্বপ্ন আর তোমার সৌন্দর্যের অহংকারে, আর আমি ভালো আছি তোমার সেই ভালোবাসার সামান্য স্পর্শে, সেই সামান্য মধুর অনুভূতি নিয়ে। আমার খুব জানতে ইচ্ছে করে, আজও কি তুমি ভাবো আমার কথা ঠিক আগের মতো করে? হয়তো ভাবো না, হয়তোবা ভাবতেও পারো। যদি তোমার ভাবনায় আমি কখনো এসে যাই তাহলে ঘৃণা করো, আমাকে ভালোবাসার কথাটুকু ভুলে যেও। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন আঁকা ছিল। বিশ্বাস করো, আমার সেই অঙ্কিত স্বপ্নগুলোতে শুধু তুমি ছিলে একটি জীবন্ত স্বপ্নের সৌন্দর্যের সেই সবুজ ছায়া। তবু তুমি আজ আমাকে ছেড়ে গেলে কেন জানি না। আর বলতে পারো আমি থাকব নিয়ে কোন মায়া? তোমাকে একটা কথা বলি, তুমি কখনো আমার আর খুব কাছে এসো না কোনো দিন। যতটা কাছে এলে কাছে আসা বলে, লোকে দেখলে যেন তোমাকে ধিক্কার না জানায়। কারণ আমি আজ নষ্ট হয়ে গেছি, আমি আজ ভুলে গেছি আমি মানুষ নামের হয়তো মানুষ কিনা। আমার মনুষ্যত্ববোধ, বিবেকবোধ আজ লোপ পেয়েছে। তবুও বিশ্বাস করো আমি তোমার খারাপ কামনা করি না। আমার মস্তিষ্ক যতই বিকৃত হোক না কেন, তোমার অমঙ্গল আমি কখনোই কল্পনা করি না। তার চেয়ে বরং তুমি দূরেই থাকো, যেমন দূরে থাকে ওই আকাশের চাঁদ। দেখা যায়, তার উত্তাপ নেওয়া যায়, তবুও তাকে স্পর্শ করা যায় না। তুমি একদিন বলেছিলে তুমি আবার ফিরে আসবে, ফিরবার কথা ছিল, অথচ থেমে গেছে তোমার সেই ফিরে আসার ঘড়ির কাঁটা। তুমি এখন অন্য কারো। জানি তুমি আজ কতটা সুখে আছো। আমার আকাশ শুধুই আমার, অন্য কারো নয়। আমার আকাশে তোমাকে স্থান দিয়েছিলাম, তোমাকেই আমার হৃদয়ের সিংহাসনে বসিয়েছিলাম। তবুও তোমাকে অলংকৃত করতে পারিনি। তার আগেই তুমি আমাকে কলঙ্কিত করে গেছো। রাতগুলো রাত হয়, নিমিষেই দিনগুলো শেষ হয়ে যায়। আমি আছি আমার মতো, এই তো আমি বেশ। তবে রাতগুলো আমার নির্ঘুম কেটে যায় সর্বশেষ। তুমি আমার জীবনে যে কষ্টের স্মৃতিগুলো রেখে গেছো, সেই স্মৃতি আজও ভোলা যায় না। মনে পড়ে পুরনো দিনের হাজার রকম কথা, ছবি হয়ে ভাসতে থাকে সেসব নীরব ব্যথা। যায় না বলা কাউকে, যায় না সহ্য করা, তবুও কেবল মনেই পড়ে। আপন মনে ভাঙে হৃদয়, আপন মনেই গড়ে। জীবন চলে নদীর মতো, তবুও থেমে যায় তোমার স্মৃতি মনে পড়ে। আমি আজও ঠিক সেই আগের মতো তোমার জন্য অপেক্ষা করছি, অপেক্ষা করব। তবে তোমার ভালোবাসা আশা করি না, তোমার ফিরে আসার
আশাও আমি আর এখন করি না, কারণ তুমি আমার সেই মায়া, যে মায়া ছেড়ে যাবে না বলেও ছেড়ে গিয়েছ। তুমি বিশ্বাস করো, আমি আজ নিঃসঙ্গ, শুধু তোমার মায়ায় পড়ে।